হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমি ওয়ালটন 6 কেজি একটা ওয়াশিং মেশিনের ভিডিও দিয়েছিলাম আমার শর্ট ভিডিওতে। ওইখানে অনেক ভাই আমাকে কমেন্টস করেছেন যে ভাই কম প্রাইসের মধ্যে যদি ওয়াশিং মেশিন থাকে তাহলে একটা ভিডিও দিবেন। তো আমার আজকে ভিডিওটা হলো তাদের জন্যই। তো আমি আজকে ভিডিওতে নিয়ে চলে এসেছি আমাদের ওয়ালটনের 6 কেজি ওয়াশিং মেশিন। ওইটার মধ্যে আমাদের 3টা মডেল হয়, 3টা মডেলই আজকে আমার ভিডিওতে রয়েছে। তো আমি 3টা মডেলের প্রাইস, ওয়ারেন্টি কার্ড সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটা পুরাটাই দেখবেন। প্রথমে আমি যেটা দেখাবো, আমাদের এটা হলো ওয়ালটনের টপ ফ্লোডিং, এটা 6 কেজি। তো দেখতেই পাচ্ছেন, আমি যদি ভিতরে জায়গাগুলো একটু আপনাদেরকে দেখাই, বাট এখানে ফাংশনগুলো আছে। তো কোনটা কিভাবে ইউজ করতে হয় আমি পুরাটাই বলবো, কোনটা মডেল কি এটাও বলবো। আমাদের এটার মডেল হলো WWM Q60। এটা হলো আমাদের 6 কেজি। এই যে এখানে দেখতেছেন একটা ডয়ার পেয়ে যাবেন। ডয়ারটা হলো আপনি এখানে লিকুইড দিয়ে দিবেন, ওটার মন মতো যতটুকু লাগে ও নিজে থেকে নিয়ে যাবে। তো এটার একটা জিনিস খুবই আমার কাছে ভালো লাগলো, যে এটা যারা না চালাইতে জানেন ওদের জন্য। এই যে এখানে শুধু আপনি ওয়ান করে নেবেন, তারপর স্টার্ট দিয়ে দিলে ওটা নিজে থেকে পানি নিবে, নিজে থেকে সব কিছু নিয়ে অটোমেটিকলি হয়ে যাবে। আর যারা দিতে জানেন তারা এখানে আপনি টাইমার দিতে পারবেন, ওয়াটার লেভেল দিতে পারবেন, সব কিছুই। তো আশা করি ওয়াশিং মেশিন কিভাবে চালাইতে হয় ওটা আপনারা জানেন, ওইটা বলে আমি আর ভিডিওটা লম্বা করব না। তো আমার এটাদের মোটর গ্যারেন্টি পেয়ে যাবেন 5 বছর। 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে একদম বাসায় গিয়ে আমাদের কোম্পানি আপনার মোটরকে সার্ভিস করে দিবে। পাঁচের গ্যারেন্টি পেয়ে যাবেন 1 বছর। 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে বাসায় গিয়ে হোম সার্ভিস পাবেন। আমাদের এটার অফিসিয়াল প্রাইস হলো 29,950 টাকা। আমাদের ওই প্রাইস থেকে সেম 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন। তাছাড়াও আমি এই পাশে আমাদের একটা দেখাবো, এটা দেখতে পাচ্ছেন আমাদের হোয়াইট কালারের মধ্যে। তো এটার মডেলটা যদি একটু আমি আপনাদেরকে বলি, আমাদের এটার মডেল হলো WWM-TTP60। আমাদের এটাও হলো 6 কেজি। তো এটা উপরের হলো প্লাস্টিক, এটাকে আবার আপনি হোল্ডিং করতে পারবেন। এই সিস্টেমটা খুবই আমার কাছে ভালো লাগলো। এটার ভিতরে জায়গাটুকু একটু যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এটাও সেম একই কোয়ালিটি। এটাতে আপনারা লিকুইডটা হাতে ঢেলে দিতে হবে। তো যারা হাতে ঢেলে দিতে পারবেন মূলত এটা হলো তাদের জন্য। তাছাড়াও এটা এখানে দেখতেছেন ওয়ান অফ চুইজ আছে, ওয়াটার লেভেল আছে, সুইমিং আছে, এটাতেও সুইপ করবে। এটা 60% পর্যন্ত পানিটা ঝরাতে পারবেন। তো আমাদের এটার অফিসিয়াল প্রাইস হলো 22,950 টাকা। আমাদের কাছ থেকে কেউ নিলে 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো আমাদের এটার সাথে মোটর ওয়ারেন্টি পাবেন 2 বছর, পাঁচের ওয়ারেন্টি পাবেন 1 বছর। তাছাড়াও যারা ম্যানুয়ালের মধ্যে চাইতেছেন, ওই ভিডিওটা হলো তাদের জন্য। এটা হলো আমাদের ওয়ালটনের 6 কেজি একদমই ম্যানুয়াল একটা ওয়াশিং মেশিন। আমাদের এটার প্রাইস হলো 10,900 টাকা। সেম ওই প্রাইস থেকে 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো আমি যদি এটার মডেলটা একটু আপনাদেরকে বলি, আমাদের এটার মডেল হইল WWMSWG60N। তো আমি যদি এটার ভিতরে জায়গাটুকু একটু আপনাদেরকে দেখাই। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটার ভিতরে জায়গাটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের এটা দিয়ে শুধু ওয়াশ করতে পারবেন, এটা দিয়ে আপনি পানিটা জড়াতে পারবেন না। পানিটা আপনার নিজে হাতে জড়িয়ে নিতে হবে। এই যে আমাদের সুইচগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি টাইমারটা দিতে পারবেন, এখানে আপনি পানির লেভেলটা সেট করতে পারবেন, বাট ড্রেন লাইনে পানিটা আপনি আউট করতে পারবেন। তো আপনি এটা সর্বোচ্চ আছে 15 মিনিট। যারা 30 মিনিট চান তারা 15 মিনিট চলানোর পরে আবার 15 মিনিট স্টার্ট করতে হবে। এই ছিল আমার আজকের ওয়াশিং মেশিনের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ।